আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো সবাই কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডে। তো আজকে আমরা ইলেকট্রনিক্সের ওয়ার্ল্ডে কিছু ব্র্যান্ডের ফ্রিজগুলো দেখব, যেমন হচ্ছে এলজি ব্র্যান্ডের, তারপর হচ্ছে হাইকো, কঙ্কা, তারপর হচ্ছে স্যামসাং, শার্প, এই ব্র্যান্ডের ফ্রিজগুলো দেখব আমরা আজকে, এবং এই সম্পর্কে প্রাইস, অফার কি কি চলতেছে সব কিছু আমরা এই ভিডিওতে জানবো। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আমরা শুরু করব হচ্ছে এলজি রেফ্রিজারেটর দিয়ে। এলজির আমরা যে মডেলটা দেখতে পারতেছি, এটা হচ্ছে আপনার 308 লিটারের একটা ফ্রিজ। হ্যাঁ, এটা কিন্তু এনার্জি সেভিং, মানে হচ্ছে আপনার ইনভার্টার ফ্রিজ। একদম মাসে আপনার খুবই কম বিল আসবে, 36% এনার্জি সেভ করবে। তো এই ফ্রিজটা যদি দেখেন, এটা হচ্ছে ডিপ চেম্বার, আর এটা সম্পূর্ণ নন ফ্রস্ট, এটা হচ্ছে নর্মাল চেম্বারটা। আপনারা এখান থেকে আলাদা আলাদাভাবে টেম্পারেচারটা সেটিং করতে পারবেন। এটা কিন্তু স্মার্ট ইনভার্টার একটা ফ্রিজ। হ্যাঁ, সম্পূর্ণ একটা স্মার্ট ইনভার্টার রেফ্রিজারেটর। তো এটার মডেল হচ্ছে আপনার GLC 322। হ্যাঁ, এটা 308 লিটার ক্যাপাসিটির একটা ফ্রিজ। এটার ওয়ারেন্টি থাকবে হচ্ছে 10 ইয়ার্সের ওয়ারেন্টি, এবং এটার প্রাইস পড়তেছে হচ্ছে আপনার 67,900 টাকা। 67,900 টাকা হলে আপনারা এই ফ্রিজটা নিতে পারতেছেন। তো অবশ্যই ডেসক্রিপশন বক্সে আপনারা ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডের ঠিকানা পেয়ে যাবেন, অ্যাড্রেস থাকবে, ওইখানে যোগাযোগ করে নেবেন, মোবাইল নাম্বার থাকবে। অবশ্যই আসার আগে ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে আমরা এলজির যেই মডেলটা দেখব, খুবই ছোটোর মধ্যে 240 লিটার। এইটার মডেল হচ্ছে আপনার GLV252। এটাও এলজির একটা রেফ্রিজারেটর, এটাও নন ফ্রস্ট। এটা দেখতে পারতেছেন ছোট, একদম ছোট রেফ্রিজারেটর। যারা মিনি সাইজ খুঁজতেছেন তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। এটার মধ্যেও সেম ফ্যাসিলিটি আছে আপনার। এটার মধ্যে ফ্রেশ কুলিংয়ের অপশন পাবেন, স্টেবিলাইজার লাগবে না এটার মধ্যে। তো এইটার আপনার ক্যাপাসিটি হচ্ছে 240 লিটার। এটার প্রাইস পড়বে হচ্ছে 40,000 টাকা। হ্যাঁ, 40,000 টাকা। অবশ্যই ডিসকাউন্ট থাকবে, আপনারা ডিসকাউন্টের জন্য ফোনে যোগাযোগ করে নেবেন, কারণ প্রাইসটা আপ ডাউন করে। তো যেহেতু সামনে হচ্ছে ঈদের সিজন, তো আপনার হচ্ছে প্রাইসটা প্রতিনিয়ত আপ ডাউন করবে, অবশ্যই যোগাযোগ করে। তো এরপরে আমরা চলে যাচ্ছি হচ্ছে আপনার হাইকো রেফ্রিজারেটর। এটা হচ্ছে ফ্রস্ট ফ্রিজ, দেখতে পারতেছেন খুবই সুন্দর, ব্লু কালারের মধ্যে। আপনার 71% এনার্জি সেভ করবে এটা। এটার মধ্যেও আপনার স্টেবিলাইজার লাগবে না, 10 বছরের গ্যারান্টি আছে এটার মধ্যে। আপনারা 10 বছরের গ্যারান্টি পাবেন এটার মধ্যে, দেখতে পারতেছেন খুবই সুন্দর। এটা হচ্ছে কিন্তু 50-50। আপনারা যারা ফ্রস্ট ফ্রিজ নিতে যাচ্ছেন কম দামে, তারা কিন্তু হাইকোটা দেখতে পারেন। হাইকোটা খুবই সুন্দর। এগুলো হচ্ছে চায়না, সরাসরি চায়না থেকে অ্যাসেম্বল করা হয়েছে। এই যে দেখতে পারতেছেন। তো এইটার মডেল হচ্ছে HRT 265। এটা হচ্ছে 265 লিটারের একটা ফ্রিজ। আপনার এটার প্রাইস পড়বে হচ্ছে 38,000 টাকা মাত্র। হ্যাঁ, এটাতে 10 বছরের আপনারা গ্যারান্টি পাবেন। তারপরে আমরা চলে যাব হচ্ছে কঙ্কার কিছু মডেলে। এটা হচ্ছে কঙ্কার 282 EGB। এটা কিন্তু ডিজিটাল ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে এটার মধ্যে। হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে, এই যে প্যানেলটা দেওয়া আছে, যেটা স্যামসাং, তারপর হচ্ছে আপনার এলজি এগুলা করে থাকে। তো এই ডিসপ্লেটা ইউজ করা আছে। আপনারা এখান থেকে মোডগুলো চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে ডিপ চেম্বার। দেখতে পাচ্ছেন ডিপ চেম্বার। এটা হচ্ছে নর্মাল চেম্বার। এগুলো কিন্তু ফ্রস্ট ফ্রিজ, তারপরও আপনার হচ্ছে
ইনভার্টার ইউজ করা হয়েছে, যেটা স্যামসাং টেকনোলজি ব্যবহার করা হয়েছে। এইখানেও কঙ্কাতেও সেম টেকনোলজি ব্যবহার করা হয়েছে। এটার মডেল হচ্ছে আপনার 282 ইজিবি। এটার প্রাইস পড়বে হচ্ছে 45,500 টাকা। আপনারা 45,500 টাকায় কিন্তু 282 লিটারের একটা ফ্রিজ পেয়ে যাবেন। তারপরে কঙ্কার মডেলটা হচ্ছে আপনার 282 ইজিবি, বাট এটা হচ্ছে নন ইনভার্টার থাকবে। এর আগেরটা আমরা যেটা দেখছি এটা হচ্ছে আপনার ইনভার্টার টেকনোলজি, এটা নন ইনভার্টার টেকনোলজি। তো এই দুইটা কিন্তু সেম জিনিস, জাস্ট হচ্ছে আপনার মডেলটা আলাদা, ইনভার্টার আর নন ইনভার্টার। এটার প্রাইস পড়বে হচ্ছে 45,000 টাকা, জাস্ট 500 টাকা কম বেশি। এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে 500 টাকা কম বেশি। তো আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডের সাথে, অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এরপর হচ্ছে কঙ্কার আপনার 240 জিবি, যেটা 240 লিটারের একটা ফ্রিজ, ব্লু কালারের মধ্যে দেখতে পারতেছেন। এটা কিন্তু খুব বড় একটা ফ্রিজ। যারা ডিপটা অনেক বড় খুঁজতেছেন তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। দেখতেই পারতেছেন, এই যে এটা হচ্ছে নর্মাল চেম্বার, এটা হচ্ছে ডিপ চেম্বার। এইটার প্রাইস পড়তেছে হচ্ছে আপনার 38,500 টাকা। তো ডেসক্রিপশন বক্সে অবশ্যই এগুলার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আপনারা কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে আপনারা এইগুলা কিনতে পারেন। কারণ ঈদ অফারে আপনারা অবশ্যই ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে কঙ্কার সবচেয়ে ছোট একটা ফ্রিজ। এটা হচ্ছে আপনার 180 লিটারের একটা ফ্রিজ। এটাতে কিন্তু 10 বছরের আপনার ওয়ারেন্টি থাকবে। এই যে এটা হচ্ছে নর্মাল চেম্বার, এই ডিপ চেম্বার, এটা হচ্ছে নর্মাল চেম্বার। দেখতে পাচ্ছেন 50-50 180 লিটারের একটা ফ্রিজ, জাস্ট অসাম। খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে 33,500 টাকা। অনলি 33,500 টাকায় আপনারা 180 লিটারের একটা ফ্রিজ পেয়ে যাবেন। তো এই গেল হচ্ছে আপনার কঙ্কা এবং এলজির হাইকোর মডেলগুলা। এখন আমরা চলে যাব হচ্ছে শার্পের কিছু মডেল দেখব। শার্পের মডেলগুলোর মধ্যে আপনার সবচেয়ে বড় যেটা আছে আপাতত স্টকে, ওইটা হচ্ছে আপনার SJC 455 বিকে। হ্যাঁ, এটা মডেল হচ্ছে শার্পের। এটা কিন্তু আপনার থাইল্যান্ডে অ্যাসেম্বল, জাপান টেকনোলজি ইউজ করা হয়েছে। তো শার্পের ফ্রিজ আসলে খুবই দুর্দান্ত পারফরমেন্স দেয়। তো এগুলো নিয়ে কোনো চিন্তা করতে হয় না। তো আপনারা কিন্তু নিশ্চিন্তায় ইলেকট্রনিক্স ওয়ার্ল্ড থেকে এগুলো কালেক্ট করে নিতে পারেন। এটার প্রাইস পড়তেছে হচ্ছে আপনার 1,01,000 টাকা। এটাতে অবশ্যই ডিসকাউন্ট থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। ডিসক্রিপশন বক্সে আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে যোগাযোগ করে নেবেন। দেখতে পারতেছেন গ্লাস ডোরের মধ্যে, এটা থাইল্যান্ডের একটা ফ্রিজ। হ্যাঁ, শার্পের এখানে যেই কয়টা আছে সবগুলোই থাইল্যান্ডের ফ্রিজ, আপনারা দেখতে পারবেন আস্তে। তো এর পরের মডেলটা যদি আমরা চলে যাই, এর পরের মডেল হচ্ছে আপনার 314 লিটার। হ্যাঁ, এটার মডেল হচ্ছে SJEX 345। আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিবেন, তাহলে আমরা বলে দিব কোনটা কত প্রাইস চলতেছে বর্তমানে। এটার প্রাইস পড়বে হচ্ছে 72,900 টাকা। এটার ভিতরে যদি আমরা খেয়াল করি, এই যে এটা হচ্ছে আপনার ডিপ চেম্বার, হ্যাঁ, সম্পূর্ণ নন ফ্রস্ট এইগুলা, এবং এটা হচ্ছে আপনার নর্মাল চেম্বার, দেখতে পারতেছেন। তো এটা পড়তেছে হচ্ছে 72,900 টাকায় আপনারা 314 লিটারটা নিতে পারবেন। এরপরে শার্পের এটা হচ্ছে আপনার SJEX 315। এটা হচ্ছে 271 লিটারের একটা ফ্রিজ। শার্পের কিন্তু সব ফ্রিজগুলোতেই আপনারা 10 বছরের ওয়ারেন্টি পাবেন। তো এটা হচ্ছে 271 লিটারের একটা ফ্রিজ। এইটার প্রাইস পড়তেছে হচ্ছে আপনার 65,900 টাকা। অনলি 65,900 টাকায় আপনারা একটা ইনভার্টার, জাপান টেকনোলজি ইনভার্টার আর কি ইউজ করতে পারবেন, অনলি 65,900 টাকায়।
তো এটার কিন্তু আপনার 10 ইয়ার্সের ওয়ারেন্টি থাকতেছে কম্প্রেসরে। এই যে এটা হচ্ছে ডিপ চেম্বার, দেখতে পাচ্ছেন মোটামুটি খুব বড়। এইটা হচ্ছে আপনার নর্মাল চেম্বার। এগুলাতে 2A ফ্রেশ রুম ইউজ করা হয়েছে, যাতে আপনার ডিপ যদি ভরেও যায় তাহলে আপনি নর্মালে ডিপ হিসাবে ইউজ করতে পারবেন। তো এর পরেরটাও হচ্ছে আপনার 271 লিটার। 271 লিটার, এইটা হচ্ছে আপনার 58,900 টাকা। কারণ হচ্ছে এইটা আপনার নন ইনভার্টার, শার্পের মধ্যে নন ইনভার্টার। এইটার মডেল হচ্ছে SJK 341। এটা 271 লিটারের একটা ফ্রিজ। আপনারা এটা পেয়ে যাবেন মাত্র 58,900 টাকায়। এটা হচ্ছে নর্মাল ডিপ চেম্বার। এটা হচ্ছে নর্মাল চেম্বার। এর মধ্যে এই মডেলগুলোই হয়ে থাকে আপাতত। আপনারা যদি অন্য কোনো মডেল আমাদের অফিসিয়াল সাইটে দেখেন, ওয়েবসাইটে, তো ওই মডেলগুলো যদি আমাদের বলেন আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। আপনারা যে কোনো মডেল পছন্দ থাকলে বলতে পারবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। স্যামসাংয়ের যদি কারো RB21 লাগে তাও বলতে পারেন। RB21 মডেলটা আছে, এটা ডিজিটাল ইনভার্টার একটা ফ্রিজ স্যামসাংয়ের মধ্যে। আপনারা স্যামসাং চাইলেও স্যামসাং দেওয়া যাবে। অবশ্যই ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই কিন্তু বিশাল ডিসকাউন্ট পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।